আজকে আমরা শুরু করব অ্যাডভান্স প্লাম্বিং টেকনোলজি সেশন 1, হ্যাঁ, প্লাম্বিং ইন্ট্রোডাকশন। যদি প্লাম্বিং এর কথা চিন্তা করি তাহলে আমাদের প্লাম্বিং এটা শুধু আজকের ব্যাপার না, অনেকদিন আগ থেকে প্রাচীন কাল থেকে কিন্তু প্লাম্বিং ব্যাপারটা চলে আসতেছে। আমাদের দৈনন্দিন জীবনে এর সাথে একটা গভীর সম্পর্ক, সেটা আমরা সবাই জানি। তো প্লাম্বিংটা হচ্ছে, যদি আমরা ইয়ার ভাষায় যাই, বইয়ের ভাষা অথবা আমরা যদি উইকিপিডিয়ার ভাষায় যাই, সে বলতেছে দ্য ওয়ার্ড প্লাম্বিং ডিভাইস ফ্রম দ্য ল্যাটিন ওয়ার্ড দ্য প্লাম্বাম মিনস লিড। কেন লিড বলছে? কারণ লিড হচ্ছে কি, যখন আপনার এটাকে গলাবেন প্রথম অবস্থায় হার্ড, যখন গলবে সেটা হচ্ছে কি নরম হয়ে যাচ্ছে। তো ধরে নিতে পারি যে আমার শরীরে যে খাবারগুলো খাই সেটা আমার ভিতরে গিয়ে এটা আবার প্রসেস হয়ে সেটা ন্যাচারালি সেটা চলে আসে, সেটা একটা আর কি এর সাথে থিম রেখে হয়তো এটার নামকরণ করেছে যে এটা প্লাম বা লিডের সাদৃশ্য কিছু। আর প্লাম্বিং ইজ এ সাবজেক্ট কম্বিনেশন অফ আর্ট অ্যান্ড সায়েন্স। এটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিকস। প্লাম্বিং ইজ এ সাবজেক্ট কম্বিনেশন অফ আর্ট অ্যান্ড সায়েন্স। এখানে আর্ট বলতে আমরা কি অঙ্কন করা বুঝি, তাই না? আর সায়েন্স বলতে বুঝি বিজ্ঞান। এখানে যখন আমরা ড্রয়িং করব সেটা হবে আমার আর্ট, যে কোনো একটা আঁকলে সেটা হবে আর্ট। এবং এখানে আমি কি বিষয় আঁকতেছি, এর আঁকার যে উদ্দেশ্য এবং আঁকার যে ধরন, আঁকার যে ম্যাটেরিয়ালস যে কোত্থেকে আসবে, কিভাবে কেমন হবে, সেগুলো হচ্ছে আমাদের সায়েন্স থেকে আসবে, বিজ্ঞানসম্মত একটা অঙ্কন। প্লাম্বিং যে সাবজেক্টটা, এটা হবে বিজ্ঞানসম্মত একটা অঙ্কন। এজন্য বলতেছে প্লাম্বিং ডিজাইনটা হচ্ছে আর্ট এবং সায়েন্স। আপনার শীটটা যদি পড়েন ভালো করে তাহলে বুঝতে পারবেন, যেখানে বিস্তারিত না থাকলেও আপনি এটা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। তো এখানে আবার বলছে এফিসিয়েন্ট লেআউট পাইপ অ্যান্ড ইউজিং বিফিটিংস ইজ দ্য আর্ট অফ প্লাম্বিং। এই প্লাম্বিং আর্ট করতে গিয়ে বা এটা ড্র করতে গিয়ে এটা যে ফিটিংস গুলো দরকার সেগুলোকে আমার অঙ্কনে অন্তর্ভুক্ত হবে, সেটাই বুঝতে যাচ্ছে। যেখানে আপনার 10 মিনিট পরে কেটে যাবে, একটু পরে আমরা আবার ইয়ে করবো, হ্যাঁ, মেসেজ দিছি এ থেকে। ডেফিনিশন যেটা আমরা জানতে পারতেছি যে প্লাম্বিং একটা আর্ট এন্ড সায়েন্স। এটা যত প্রকার ইকুইপমেন্ট আছে, সিলেকশন, অ্যাপ্রোপ্রিয়েট পাইপ, ইকুইপমেন্ট, অ্যাক্সেসরিজ, তারপর ইনস্টলেশন এন্ড মেইনটেনিং ইজ দ্য সায়েন্স। এর মধ্যে অন্তর্ভুক্ত যত ইকুইপমেন্ট আছে প্লাম্বিং এর সবগুলো এর অন্তর্ভুক্ত। ইকুইপমেন্ট বলতে আমরা যেখানে পানি আমরা ইউজ করব, অ্যাক্সেসরিজ বলতে এখানে ভাল্ব, কন্ট্রোল যে ডিভাইস গুলো সেগুলো বলতেছে। ইনস্টলের মধ্যে আমরা তো বুঝি যে এটাকে ফিটিং করা, তারপর এটাকে কার্যকরী করার জন্য যে মানসম্মত ভাবে উপায়ে কাজ করবে সেটা হচ্ছে ইনস্টলেশন। আর মেইনটেইনিং হচ্ছে আপনার যদি কখনো এটা ইয়ে হয়ে যায়, ডিসকানেক্ট হয়ে যায় বা রিওয়ার্ক করতে হয়, সেটা মেইনটেনেন্সের আওতায় চলে আসবে। তো আপনার ডেফিনেশনটা একটু বিস্তৃত পড়ে নেবেন। আর বেসিক্স অবজেক্টের মধ্যে আছে সাপ্লাই অ্যাকসেপ্টেড, কোয়ালিটি অ্যান্ড এডুকুয়েট কোয়ান্টিটি অফ ওয়াটার। মানে তার মানে আমার বোঝাচ্ছে বেসিকের মধ্যে আছে এটা ওয়াটারটা কিভাবে আমরা দেব সেটা, এবং এটা ডিসপোজিং অফ দ্য ওয়েস্ট স্যানিটারি অ্যান্ড কুইকলি। এই পানিটা কি হবে, ড্রেন আউট হবে। আমরা যেটা পানি ইউজ করব সেটা কুইকলি এটা ড্রেন আউট হবে। আমি কেটে দিয়ে আবার তার মানে হচ্ছে আচ্ছা তার মানে কি, আচ্ছা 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 ঠিক আছে আপনার। ওকে, আপনি যে জুম থেকে নোটিফিকেশন দিচ্ছে তো। 40 মিনিট মনে হয়ে গেছে আপনার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।